আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, এইটাই কামনা করি। তো ভিউয়ার্স, আমাদের এলাহি মোটরসাইকেল চ্যানেলের মাধ্যমে ময়মনসিংহের এক বড় ভাই এই বাইকটি সিটি 100 বাজাজ কোম্পানির সিটি 100 নাম্বার বগুড়া, তো এই গাড়িটি আমাদের থেকে অনলাইনের মাধ্যমে ক্রয় করেছে। তো এই গাড়িটি এখন আমরা শোরুম থেকে বের করে SA পরিবহনে বুকিং দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। তো আমরা অনলাইনের মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্টে কীভাবে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি তারই বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেলটি বাজায় দিবেন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, এটা আমরা গাড়ি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। তো বেশ, আমরা কোরিয়া সার্ভিসে হাজির হয়েছি এই গাড়িটি নিয়ে, দেখতে পাচ্ছেন। এখন ময়মনসিংহ আমরা মেমো কাটবো। হ্যাঁ ভাই, সিটি 100 চাবি দুইটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সিটি 100। হ্যাঁ বেশ, এটারও মেমো কাটা কিন্তু শেষ, দেখতে পাচ্ছেন। মেমো কাটলাম হাসিব হাসান, ময়মনসিংহ। উনি গাড়িটা ক্রয় করেছে আমাদের শোরুম থেকে অনলাইনের মাধ্যমে এলাহি মোটরসাইকেল চ্যানেলের পক্ষ থেকে। তো উনি 10,000 টাকা অগ্রিম দিয়েছিল, আর 50,000 টাকা ডিউ আছে। গাড়ির কাগজ পৌঁছার পরে আমাদেরকে দিয়ে দিবে, এই নাম্বার সেই। আর এই পেপারস, এই সিটির খামের মধ্যে কিন্তু ওনার এই গাড়িটির যাবতীয় পেপারস রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই সেই পেপারস, দুইটি চাবি দেওয়া আছে এর ভিতরে। তো এই গাড়িটি ময়মনসিংহ চলে যাচ্ছে। তবে আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ভাষায় বা আপনাদের ডিস্ট্রিক্টে বসে থেকে গাড়ি নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমরা সারা বাংলাদেশে SA পরিবহনের মাধ্যমে গাড়ি বিভিন্ন জেলায় পাঠিয়ে দিচ্ছি এবং পাঠিয়ে দিব, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।